তো বন্ধুরা, তোমরা তো জানো আজকে আমি সিদ্ধেশ্বর কাকুর বাড়ি যাব এবং অ্যাভিয়ারি দেখতে এবং দুটো নতুন সদস্য নিয়ে আসতে। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, সিদ্ধেশ্বর কাকুর বাড়ির রওনাতে আমি মাছানতলা পৌঁছে গেলাম এবং মাছানতলা ছেড়ে আমি কলেজ মোড়ও পৌঁছাতে চললাম। তো আমার ভিডিও করতে প্রবলেম হচ্ছে, কারণ দেখুন আমি এক হাতে হ্যান্ডেল ধরে আছি এবং এক হাতে আমি ভিডিও করছি এবং আমি একা আছি সাইকেলে, আমি সাইকেলে করে যাচ্ছি, একা আছি। আমার সাথে কেউ থাকলে হয়তো ভালো ভিডিও করতে পারতো। তো আমি কলেজ মোড়ের রাস্তা ছেড়ে কাকুর বাড়ির পথে আমি চলে এলাম, মেয়ের রোড ছেড়ে আমি ছোটো রাস্তায় চলে এলাম, জগেশপল্লী রোড ধরে নিলাম এবং তারপর আমি কিন্তু কাকুর বাড়িটা আমি খুঁজে পাচ্ছিলাম না। অনেক আমি ঘুরে ঘুরে হায়রান হয়ে যাচ্ছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। এদিকে যাচ্ছি, অনেক গলি আছে এই রাস্তাটিতে এবং অনেক বাড়ি আছে, তো আমি খুঁজে পাচ্ছিলাম না রাস্তাটা। মানুষজনকে জিজ্ঞাসা করে করে আমি যাচ্ছিলাম এবং অনেক বারবার ঘুরতে হয়েছে আমাকে, অন্য ভুলবার রাস্তায় আমি ঢুকেছি, কারণ প্রথমবার আমি আসছি এই রাস্তাতে। তো খোঁজাখুঁজি করে ফাইনালি আমি কাকুর বাড়ি চলে এলাম এবং কাকু বললো সাইকেলটা ঢুকিয়ে দিতে। তো আমি ভিতরে করে দিলাম সাইকেলটি এবং অ্যাভিয়ারি দেখতে চলে গেলাম। Fly away. It's the first time of today. To dream, believe. You are the strength, you're all I need. Oh, gonna give it a shot. Only one of me to shield you all from the enemy. You're a superhero. You're a superhero. Can I be your superhero? Superhero. তো তোমরা অ্যাভিয়ারিতে দেখিয়ে নিচ্ছ কী কী আছে। এবার আমি বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। তো আমি যা নিয়ে নিয়েছি কাকুর কাছ থেকে এবং আমি আবার সাইকেল নিয়ে বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি আমি। তো এখন আর ভিডিও করছি না বেশি, আমি বাড়ি চলে তারপর ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন আমি কাকুর কাছ থেকে দুটো হোয়াইট রেড কিনে এনেছি, এগুলি আমি আনতে গেছিলাম এবং অ্যাভিয়ারি দেখতে গেছিলাম কাকুর। তো ভিডিওটা আজকে এইটুকুই। এবার নেক্সট ভিডিও দেখাবো আমি এই রেডগুলোকে নিয়ে কী করবো, কোথায় রাখবো, কীভাবে রাখবো। তো জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। থ্যাংক ইউ, বাই বাই।